বিদায় বেলা রেখে যাই গো বাবা ওই আমার ব্যথা ভরা আখি ও গো মাতা ব্যথা ভরা আখি ও গো বাবা ব্যথা ভরা আখি এই আসি দাও বাবা মরে আবার আসি যেন ফিরে মেনকা জানো গো, আজ মা বেহুলার শুভ পরিণয় হয়েছে। তুই একটি কথা মেনকা, আজকে মা বেহুলা বিদায় নিয়ে চলে যাবে, কিন্তু তুমি বলতে পারো কে আমায় বাবা বাবা বলেই সান্ত্বনা দেবে, কে আমায় আদর যত্ন করবে? ও গো স্বামী, হ্যাঁ, আসে মা বেহুলাকে আমি কি করে বিদায় দেবো গো বলো? আমার 10টি নয় 5টি নয়, একটি মাত্র মা বেহুলা। সেই মা বেহুলাকে বিবাহ দেওয়ার পরে আমি যে আর থাকতে পারবো না গো। কিন্তু জানো বেহুলা, নারী জাতির এমনই রীতি,
পর পুরুষকে আপন করে মেনে নিতে হয়। তাই তুমিও একদিন ছিলে তোমার বাবার বাড়িতে, তোমার বাবার বাড়ি পরিত্যাগ করে আমার সাথে এসেছো, আমার সংসার করছো। ঠিক তেমনি বেহুলা আজকে তার নিজের বাড়িতে যাবে। সত্যি বলেছো স্বামী। বেহুলা, বলো বাবা। মা, আজ তুই এমন করে মন খারাপ করছিস? ওরে মা না, অমন করে মন খারাপ করিস নে। এ যে নারী জাতির রীতি রে মা, বাবার বাড়িতে কেউ থাকতে পারে না। বাবার বাড়ি পরিত্যাগ করি তার নিজের বাড়িতে যেতে হয়। বাবা গো, হ্যাঁ, আমি ভাবতে পারিনি যে আমার বিবাহ কার্য সম্পূর্ণ হয়ে গেলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে। যদি পূর্বেই জানতাম যে বিয়ের পরে নারীরা বিদায় নিয়ে চলে যায় শ্বশুরালয়ে, আমি কোনোদিন তোমাদের কথাতে আমি রাজি হতাম না গো। এ বেহুলা, কিন্তু তুমি কি বলতে পারো বাবা? মা, তুমি তো সবই জানো গো, যে তোমাদেরকে ছেড়ে আমি কখনো কোথাও গিয়ে থাকিনি। আমি জানি মা। তবে আজকে দিনে আমি কি করে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে গিয়ে ওই শ্বশুরালয়ে চলে যাব? বলো না মা, তুমি বলো। তুমি সত্যি বলছো মা বেহুলা। জানো মাগু, আর নারী জাতির এমন ধর্ম, যেমন তোর পিতা আমাকে বিবাহ করে নিয়ে এসেছে আমাকে এই রাত প্রাসাদে, তেমনি ভাবে আজকে দিনে তো কি আমরা বিবাহ দিয়েছি। আজ আমাদেরকে ছেড়ে ওই শ্বশুরালয়ে তোমায় যেতে হবে মা বেহুলা। কিন্তু মা, তুমি তো সবই জানো গো, এই পৃথিবীর বুকে মায়ের চেয়ে আপন আর কেউ নেই। তুমি জানো না মা, যে তোমার কোলে মাথা না দিলে আমার ঘুম আসে না, তোমার হাতে কিছু খাবার না খেলে আমার পেট ভরে না। সত্যি বলছো মা বেহুলা। তাহলে এমন সুন্দর মাকে ছেড়ে আমি বিদায় নিয়ে কি করে চলে যাব সেই শ্বশুরালয়ে? আমি যেতে পারবো না মা। মা বেহুলা, তুমি আমায় বিদায় দিয়ে দিও না গো। না মাগো না, অমর কথা মুখে বলতে নেই মাগো। তোমায় যে যেতে হবে, কেন না আজকে দিনে তো কি আমরা বিবাহ দিয়েছি, ওই শ্বশুরালয়ে তোমায় যেতেই হবে মা বেহুলা। আমায় যদি এমনি ভাবে বিদায় নিয়ে চলে যেতে হয় মা, তো সেই পূর্বেই তুমি আমায় বিদায় দিয়ে দিতে পারতে। ওরে না, যেভাবে 10 মাস 10 দিন তোমার গর্ভে ধারণ করে সেদিন আমায় এই পৃথিবীর আলো দেখিয়েছিলে, সেই দিনেই তুমি যদি আমার গলা টিপে মেরে ফেলে দিতে বেহুলা, বেহুলা, সেই দিনেই চিরবিদায় নিয়ে চলে যেতা। এত কিছু জানবার পর, এত কিছু বুঝবার পর আমায় বিদায় নিয়ে যেতে হতো না। আমায় বিদায় দিও না মা। অমর কথা মুখে বলতে নেই মাগো, অমর কথা মুখে বলতে নেই। মেনকা, বলো স্বামী। ওর শ্বশুরালয়ে যাবে। আমাদের গৃহ মাঝে কোনো কর্ম শিখেনি, কোনো কর্ম করতে আমরা বলিনি। ওগো, তুমি ওই শ্বশুরালয়ে গিয়ে ও যেসব কর্মগুলি করবে তুমি বলে দাও মেনকা, বেশ স্বামী, তুমি বলে দাও। আমি মা বেহুলাকে বুঝিয়ে বলছি গো। মা বেহুলা, মা, আজকে দিনে যে আমাদেরকে ছেড়ে ওই শ্বশুরালয়ে যাবে, হ্যাঁ মা, আজ ওই শ্বশুরালয়ে গিয়ে এমন কি কাজকর্ম করবে তুমি, তোমায় আমি আগে করে বলে দিচ্ছি মা বেহুলা। হ্যাঁ মা, বলে দাও না মা, কি কর্ম করতে হবে গো আমার? বেশ মাগো, তোমায় আমি বুঝিয়ে বলছি মাগো। বলিও মা বেহুলা, হ্যাঁ বলো মা। ওই না জামা তুই শ্বশুরালয়ে। মা, না মা, ও বলিও মা বেহুলা, ওই না জামা তুই বানিয়া
আরে শোনো শোনো ও বেহুলা, ও মা গো বলি যে তোমার বেহুলা। আরে শোনো শোনো ও বেহুলা, বলি যে তোমার জানো মাগো, আর শ্বশুরালয়ে গিয়ে কি করবে তুমি? কি করবো মা? আর সকালে উঠিয়া বেহুলা দিবে ছাড়ো ছাটি বলিয়া। বেশ আর সকালে উঠিয়া বেহুলা ও মাগো দিও ছাড়ো ছাটি বলিয়া। আমি তাই করবো গো। আর সন্ধ্যা হলে ও বেহুলা দিয়া সন্ধ্যা বাতি। সন্ধ্যা বাতি। হে বাবা, আর সন্ধ্যা হলে ও বেহুলা মা ও মাগো দিও সন্ধ্যা বাতি বলিয়া। তারপর কি করবি জানো মাগো? আরে স্বর্ণ থালায় অন্ন দিয়া মাগো শ্বশুর বাবাকে বলিয়া। আরে তারপরে দিয়া মাগো তারপরে কাকে দেবো মা? মাগো স্বামীর থালাতে বলিয়া। মানে তাই করবো। স্বর্ণ থালায় অন্ন দিয়ে শ্বশুর বাবাকে, তারপরে দিও মাগো স্বামীরও থালাতে। বেশ মা, সত্যি বুঝতে পারিনি গো, নারীদের জীবনে যে এত কর্ম। আজ আমি বিদায় নিয়ে চলে যাব বলে কর্মগুলো জানতে পারলাম। হে মাগো, আজ যদি আমি এগিয়ে থাকতাম কোনোদিন হয়তো এই কর্মের কথা জানতে পারতাম না মা। এমন দিনে কর্ম শিখিয়ে দিলে গো, যে কর্মগুলো আমায় শ্বশুরালয়ে গিয়ে করতে হবে। হে বেহুলা, এই কর্মগুলো যদি পূর্বে শিখিয়ে দিতে, তোমার হয়ে না হয়ে আমি কিছু কর্ম করে দিতাম মা। ছোট থেকে লালন পালন করেছো, এত আদরে বড় করেছো, কর্ম কি জিনিস তা আমার জানা ছিল না মা। এত আদরে বড় হয়েছি যে কোনো কিছু জিনিস চাইবার পূর্বে হাতের কাছে পেয়ে যেতাম। আজ তুমি আমায় কর্ম শিখিয়ে দিলে। তুমি যে কর্মগুলো আমায় শিখিয়ে দিচ্ছ মা, সেই কর্মগুলো আমি অক্ষরে অক্ষরে পালন করবো শ্বশুরালয়ে। ছোট থেকে বড় হয়েছি আমি, তোমার কথা কোনোদিন অমান্য করিনি, তাই আজও অমান্য করবো না মা। কারণ তুমি তো বলতে মা, যে সংসার সুখী হয় রমণীর গুণে, আবার সে সংসার দুঃখী হয় রমণীর কারণে। জীবনে এমন কোনো কুকর্ম কাজ করব না যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসুক মা। বেহুলা, আমার যে বিদায়ের সময় হয়ে গেছে মা। এ কি বলছিস বেহুলা? আমার বিবাহ হয়ে গেছে, আজ থেকে হয়ে গেলাম তোমাদের কাছে আমি এরপরে আসলে আমি যে আত্মীয় হিসেবে আসতে হবে বাবা। এ কি বলছিস মা? ওরে তুই আজ থেকে বড় হয়ে গেলি। বাবা গো,
এই হতভাগীকে প্রাণ ভরে আশীর্বাদ করো না বাবা। বেশ মা, হ্যাঁ, আমি যেন শ্বশুরালয়ে গিয়ে স্বামীকে নিয়ে সারা জীবন ঘর করতে পারি। বেশ মা, বেশ। আমার মায়ের মতো যেন আমি স্বামী সোহাগিনী হয়ে থাকতে পারি। ওরে আমি তোকে আশীর্বাদ করব, ওরে তোর নবদম্পত জীবন যেন সুখীময় হয়। ওগো ঠাকুর, এদের নবদম্পতি সেই জীবন যেন সুখীময় হয়। বিদায় বাবা। না না জানি না জীবনে আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা। না, ও কথা বলিস আজকে দিনে এই বিদায় মনে হয় আমার জীবনের শেষ বিদায় বাবা। আমার কথা মুখে বলতে নেই মা। বিদায়, বিদায় উজানিনগরের বাবা মায়েরা বিদায় গো। সকলে আমায় আশীর্বাদ করো গো মা। আমি যেন শ্বশুরালয়ে গিয়ে স্বামীকে নিয়ে ঘর করতে পারি। বেহুলা, বিদায় বেলা বেহুলা, রেখে যাই গো বাবা। বেহুলা, ওই আমার ব্যথা ভরা আখি জল, ও গো মাতা ব্যথা ভরা আখি জল, ও গো বাবা ব্যথা ভরা আখি এই ওই আশীর্বাদ দাও বাবা মরে, আবার আসি যেন ফিরে। এই ওই আশীর্বাদ দাও বাবা মরে, আবার আসি যেন ফিরে। জানি না জীবনে কবে হবে দেখা। জানি না জীবনে কবে হবে দেখা। তুমি অমন করে সেটাই না চল, ফিরে আমার পথে কে বুঝাবে আখি জল, ও গো মাতা ব্যথা ভরা আখি জল, ও গো বাবা এই বেহুলা, আখি জল। বিদায় নিলাম বিদায়
চলে গেল, চলে গেল হতভাগী কাঁদতে কাঁদতে। ওগো মেনকা, তুমি বলতে পারো সাজের বেলা সন্ধ্যাবাতি কে দেবে? কে আমায় বাবা বাবা বলে ডাকবে? না না, এই চলো না, একটু এগিয়ে গিয়ে দেখি এই বেহুলা কত দূরে গেল। এই বেহুলা, বেহুলা।